Listu baganamsi bogor sing Hindi English medium ringnokni kaisini silingphin Khogwi Twlangkha Schoolni bodol rutumungo entry thani naimutang Rengstonri buma foroni koksul chamung ringnogo khoroksapono nainkat korei boundary wall ni mungsa shape korei sitra tongkhoni bisingno ringstongno poribima tongo Laithani tasa tani sikang khoroksa nainkat tongmani phiaba amsini khorsakhoni samung sitra tani rokbai botharani sikrimung jagoi bobo khaile yakharika Aboni logo-logote bosemanka ringnokni main gate tala rijak phono phiaba classroom roni kaisa phono tala rijak korei dogara jotono kobai mobile যখন আমরা ক্লাসে বাচ্চারা দিতে গেলাম তখন হেডমিস্ট্রেস অভিযোগ করলো যে 12টা ফ্যান চুরি হয়েছে। তখন আমরা গার্জিয়ানরা কয়েকজন মিলে সেটা মানে দেখতে গেলাম আর কি, দেখলাম কি প্রায় ক্লাসেই মানে ফ্যান চুরি মানে নাই। তারপর একদম উপরে গেলাম, দিদিমণি লিয়ে গেছে, দেখলাম কি তা ওই নিচে বেঞ্চি দিয়ে সেটা মানে সম্ভবত মানে উপরে উঠতে সেটা চড়ে যা ক্ষতিকর করছে। এরকম আমরা এখান থেকে কম্পিউটার পর্যন্ত চুরি হয়েছে। আমরা থানা প্রশাসনের আমরা কয়েকবারই জানাইছি, এরকম চুরি প্রায় সময় হয়, হামেশাই হয় বা অনেকবার আমরা জানাইছি। তাছাড়া স্কুলের যে আপনার ইউরিনাল পয়েন্টগুলিও বাজে অবস্থায় আছে, স্কুলে একটা নাইট গার্ড নাই, স্কুলের ঠিকমতো একটা বাউন্ডারি নাই। আমরা গার্জিয়ানরা সবাই ব্যতিব্যস্ত, মানে এই ইদানিং এটা বিদ্যাজ্যোতি প্রকল্পে স্কুলটা পড়ছে। আমরা মানে খুব মানে খুশি যে বিদ্যাজ্যোতি প্রকল্পে স্কুলটা পড়ছে, কিন্তু পরিকাঠামোর যদি এই অবস্থা থাকে বাচ্চারা কীভাবে ক্লাস করবো? এখন কি গরম চলছে, বাচ্চাটার মধ্যে খুব কাহিলীয় জায়গা, মানে এই গরমে তো অক্ষণ আবার 12টা ফ্যান নাই, তো অক্ষণ আবার কবে ফ্যান আইব, কবে কি করবো? প্রত্যেক স্কুলে নাইট গার্ডের ব্যবস্থা থাকে, এই স্কুলে কেন নেই? এই স্কুলে নাইট গার্ডের ব্যবস্থা যেটা শুনছি যে আগে নাইট গার্ড যিনি ছিলেন ওনারে মানে ওই রাত্রেবেলা নাকি কারা কারা আইয়া সেটা খুব ধমকাইছে, সে ভয়ে এখান থেকে মানে গেছে গা। কতদিন যাবত নেই এখান থেকে? তো বছরখানেক তৈরি। যে ক্লাসগুলির অবস্থা একটা নোংরা পরিবেশ মানে লক্ষ্য করা গেছে, নাই যে শুটিং করার মতন কেউ নাই, পরিষ্কার পরিচ্ছন্ন করার মতন নাই, তাই এই অবস্থা। এই পরিস্থিতির মধ্যে আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা মানে করতে পারছে কি? আমরা তো বাধ্য, কী করুম, পরিকাঠামো যে অবস্থা, মানে পড়াশোনা তেমন খারাপ না, চলছে ভালোই, কিন্তু ওই যে এই অব্যবস্থাগুলি, যেমন আমরা স্থানীয়রা আমরা এখানকার যে লোকাল যে গার্জিয়ানরা আছে, ঘটনা তো বলতে এখানে আপনার মানে স্কুলের ফ্যানগুলো চুরি হয়ে গেছে। নার্সারি ক্লাস রেগুলার ওয়াইজ খোলা থাকে, দরজা আমরা লক করা থাকে, ইভেন দেন লক খুলে ওরা ভিতরে ঢুকছে, জিনিস নষ্ট করছে, বাচ্চাদের কপি যা যা ম্যাটেরিয়ালস থাকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এই সব মানে আজকে কি চুরি হয়েছে আপনাদের স্কুল থেকে? আজকে তো মর্নিংয়ে আসার পরে 2টো ফ্যান মিসিং উপরের ক্লাসের, আর আমার নার্সারি ক্লাসে কিছু মিসিং ছিল না, বাট দরজাটা খোলা ছিল। পুরো স্কুলে মানে কয়টা ফ্যান চুরি হয়েছে? আমি অ্যাকচুয়ালি উপরে যাইনি, যা দেখেছি মানে যা শুনতে পেয়েছি উপরে 2টো না 3টে ফ্যান হারানো গেছে। অ্যাকচুয়ালি আমরা প্রি প্রাইমারি বেসড টিচার্স, তো আমরা প্রি প্রাইমারিতেই ইনভলভ থাকি। আজকে সকালে প্রথমে কে দেখলো বিষয়টা? জহর স্যার দেখেছেন ক্লাসে যাওয়ার পর। পুলিশকে জানানো হয়েছে? হ্যাঁ, এইচএম ম্যাডাম ইনফর্ম করেছে। কি মনে হয় মানে কে বা কারা এই ঘটনার সঙ্গে? রেগুলার এখানে আমরা কি বলি বলুন তো, লোকালাইজরা আছে যারা মানে ওদের বাচ্চারাই করছে, এখন ওদের থেকে কে করছে এটা তো আমরা ডাইরেক্ট কিছু বলতে পারছি না। এটা এসএমসি মেম্বার্সরা আছে, ওরা দেখে বিষয়টাকে নিয়ে সবাই আছে, তো ওরা আলোচনা করে। রাতের বেলা মানে নাইট গার্ডের ব্যবস্থা রয়েছে? নাইট গার্ড ছিল, নাইট গার্ড এখন আর নেই, উনি চলে গেছে। কতদিন যাবত নেই? হয়ে গেছে বছরখানেক, চলে গেছে। আচ্ছা, ভিতর থেকে তো সবগুলি বাইরে থেকে বন্ধ থাকে, তো ক্লাসগুলি তালা দেওয়া হচ্ছে না কেন? সব কিছু ক্লাসরুম আমাদের নার্সারিটা লক থাকে, অন্য স্কুল ক্লাসরুম তো লক থাকে না, কারণ দুপুরে এসে ক্লাস হয়, আমরা লক করে গেলে আবার ওরা ক্লাস করবে, আবার ওরা তালা দিয়ে দেয় মর্নিংয়ে, তো নর্মাল ঠিকঠাক লাগানো থাকে ক্লাসরুমে। রেগুলার বেসিসেই প্রবলেমটা চলছে, পাইপ লাগানো হচ্ছে, পাইপ চুরি হয়ে যাচ্ছে, তো এটা রেকারিং প্রবলেম আমাদের স্কুলে, মানে রেগুলারই ডিস্টারবেন্স চলছে।